হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি নতুন আপডেট উঠে আসলো তোমাদের জন্য, যেখানে ক্লার্কশিপ টাইপিং টেস্ট কবে হতে চলেছে তোমাদের জন্য এবং একটি লিস্ট প্রকাশ করা হবে, নতুন লিস্ট। তো কিসের জন্য এই লিস্টটি প্রকাশ করা হবে এবং কবে তোমাদের টাইপিং টেস্টটা হচ্ছে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, অন স্ক্রিনে দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, তোমরা যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে, প্রতিনিয়ত খুঁটিনাটি তথ্য সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে আপডেটটি এই মুহূর্তে উঠে আসলো সেটা হচ্ছে তোমাদের নতুন লিস্ট প্রকাশ করা হবে। এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট কবে হতে পারে। তো দেখো বন্ধুরা, ডকুমেন্ট ভেরিফিকেশনের যে লিস্ট প্রকাশ করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং এর যে আপলোডের প্রক্রিয়া, এটি কিন্তু 5ই জানুয়ারি পর্যন্ত চলবে। এখন প্রশ্ন হচ্ছে ক্লার্কশিপের টাইপিং টেস্ট কবে হতে পারে। তার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যে এই ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনটা অনলাইনের মাধ্যমে আপলোড করছো, এরপর তোমাদের স্ক্রুটিনি করা হবে এবং সেখান থেকে সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে গেলে সেখান থেকে অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আবার সেই নামের তালিকাগুলির মধ্য থেকে কিন্তু নতুন একটি লিস্ট প্রকাশ করা হবে। অর্থাৎ যারা ডকুমেন্ট ভেরিফিকেশন করার পর যে লিস্ট প্রকাশ করা হবে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে, তারাই একমাত্র সিলেক্টেড হবে ক্লার্কশিপের টাইপিং টেস্টের জন্য। সুতরাং তোমাদের যদি 5ই জানুয়ারি ডকুমেন্ট ভেরিফিকেশনের যে আপডেট অর্থাৎ তোমাদের যে আপলোডের প্রক্রিয়া সেটি কিন্তু শেষ হচ্ছে, সুতরাং তার যে স্ক্রুটিনি এবং নতুন লিস্ট প্রকাশ, এটা নিয়ে প্রায় 10 থেকে 15 দিন সময় লাগতে পারে। সুতরাং তোমাদের 20শে জানুয়ারির আশেপাশে কিন্তু নতুন লিস্ট প্রকাশ করা হবে। সেই তালিকার ভিত্তিতে আবার ক্লার্কশিপের টাইপিং টেস্ট নির্ধারণ করা হবে এবং প্রায় তার 15 থেকে 20 দিনের মাথায় কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে। সুতরাং তোমরা বুঝতেই পারছো তোমাদের জানুয়ারি মাসে কোনো মতেই কিন্তু টাইপিং টেস্ট নেওয়া সম্ভব নয়। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, তোমরা তোমাদের যে টাইপিংয়ের স্পিড সেটাকে কিন্তু প্র্যাকটিস করো এবং স্পিডটাকে বাড়ানোর চেষ্টা করবে। কেননা তোমরা এখন হাতে অনেক সময় পেয়ে যাচ্ছ, প্রায় জানুয়ারি মাসটা পুরোটাই পাবে। সুতরাং তোমাদের টাইপিংয়ের যে প্রক্রিয়া সেটাকে কিন্তু চালিয়ে যাও। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে এই ক্লার্কশিপ টাইপিং টেস্ট সম্পর্কে। তোমাদের যে স্ক্রুটিনি করা হবে তার ভিত্তিতে নতুন লিস্ট প্রকাশ করা হবে, যারা ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে সিলেক্টেড হবে তারপর ক্লার্কশিপের টাইপিং টেস্টের জন্য তাদের ডাকা হবে। অর্থাৎ যে লিস্ট প্রকাশ করা হবে সেটাই কিন্তু তোমাদের টাইপিং টেস্টের লিস্ট। সুতরাং তোমাদের টাইপিং টেস্ট কিন্তু ফেব্রুয়ারি মাসে হতে চলেছে। ছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে আজকের এই মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও।